একটা, দুটো, তিনটে, চারটে, 40 জন আছে এখন রোদের জন্য ঢেকে রেখে। এটা হচ্ছে আমাদের আমার তো লাগিয়েছিলাম ওদের জন্য, ওরা খায় এগুলো খুপিয়ে খুপিয়ে খেলে অ্যান্টিবায়োটিক খেলে। কিছু একটা এগুলো করা আছে ঘিরে আসবে বললাম তো বেড ভালো আছে ওইটা যেমন বাচ্চা, ওটা বড় অ্যাডাল্ট হয়ে গেছে, ওটা কিন্তু বাচ্চা ফিমেলটা। আচ্ছা এইখানের মধ্যে আপনার গেরোয়াজ পিজেন, পুরো গিরোয়াজ আর কিছু মিক্স টাকা আছে। যে সমস্ত পায়রাগুলো ধরুন জোড়া হচ্ছে না, ইচ্ছা করে ছেড়ে দিচ্ছে, কারোর সঙ্গে না কারোর সঙ্গে জোড়া হোক। আর এই ম্যাড্রাস, এটা ম্যাড্রাসের ঘরটি ছেড়েছি আর কি, এই জন্য এই যে ছোড়া ওটা সব বাইরে ম্যাড্রাস পিজেন, ম্যাড্রাস পিজেন, ফস্টারিং ম্যাড্রাসকে দিয়ে ফস্টার করে দিচ্ছি। বকারা টাম্পার্টল আছে, ইয়া আছে কী বলে আটচারাল আছে, ওই যে বসে আছে। এটা হচ্ছে আপনার ওই ম্যাকপাই। কী হয়েছে, এটাই তো হচ্ছে শিখতে। কে কী বললো তো দেখলো তো দেখ, আমি এভাবে করেছি। পরিবার হয় নিবি না আমি জানি, কেউ যদি দেবার থাকে তখন কিছু নাকি। ফেন্সি পিজেন, হ্যাঁ এই কথাগুলো ফেন্সি পিজেন, এটা ফেন্সি পিজেন, বিউটি হোমার, বিউটি হুমার, রেড মুখী, একদম ফিল্ডব্যাক, ব্ল্যাক ফিল্ডার, ব্ল্যাক ফিল্ডব্যাক, বোকারো টেম্পেটার, হোয়াইট ফিল্ডব্যাক, ব্ল্যাক ফিল্ডব্যাক, বোকারো টেম্পেটার, ফিল্ডব্যাক, হোয়াইট ফিল্ডব্যাক, বোকারো টেম্পেটার, ফিল্ডব্যাক হোয়াইট, টাইগার টেম্পেটার, ব্ল্যাক ফিল্ডব্যাক, ফিল্ডব্যাক হচ্ছে এই লাইনটা করেছি, বোকারো টেম্পেটার, ওপরটা হচ্ছে পুরো ফিল্ডব্যাকে করেছি। এটা হচ্ছে ইংলিশ ট্রাম্পেটার, ইংলিশ টেম্পেটার, এটা এসব বাইরে না বোকারো টেম্পেটার, আমাদের সত্যি এটা মেলটা চেকার বিউটি হুমার, চেকার বিউটি হুমার, এরকম কি দাম আছে তো এখনো পর্যন্ত আমি বিক্রি করিনি তো এই কারণে ব্যাপারটা এখনো ব্ল্যাক টেল ফ্যান্টম, এগুলো হচ্ছে ইংলিশ, কিন্তু মাথায় ছুটি না থাকলে ইংলিশ, আর ছুটি থাকলে ইন্ডিয়ান, আর এটা হচ্ছে আমেরিকা ফ্যান্টল, ফ্যান্টল, ইংলিশ প্যান্টটা। ইংলিশ ফ্যান্টল, এটা আমেরিকান প্যান্ট। আমেরিকান ফ্যান্টল, এটা ইংলিশ ফ্যান্টল আর আমেরিকান ফ্যান্টল দুটো আছে, ইংলিশ আমেরিকান, দুটোই মেল আছে। ইংলিশ ফ্যান্টল, ইংলিশ ফ্যান্টল, না ওটা ইন্ডিয়ান, ওই দুটো ইন্ডিয়ান। হ্যাঁ এটা হচ্ছে কি বলে মাল্টাস, মল্টিস, মল্টিস, মল্টিস পিজেন, মল্টিস পিজেন, হাসাটা পুরো দেখেই যাচ্ছে। হ্যাঁ মন লাগিয়ে হাসাটা দেখে যাচ্ছে। ভালো জিনিস দেখতে হবে না, দেখতে ভালো লাগছে কি আমার তো হাউস ফ্যান্ট, না না হাউস ফ্যান্টল, হাউস পিজেন্ট, হোয়াইট ফ্যান্টল, না ইন্ডিয়ান, এটা ইংলিশ। এটা কত টাকা বললো? এটা অর্ডিনারি আমাদের এখানে দেখতে ভালো না পিজনটা, ন্যাচারাল ব্ল্যাক টেল, এটা ইংলিশে, আর মাথায় ছুটি যদি থাকে ওটা ইন্ডিয়ান, এই দেশ সিলভারটা এটা ইন্ডিয়ান। চলো
ব্লু সিরাজ, লাহোরি, ব্লু সিরাজু লাহোরি, এটা সিলভার লাহোরি, সিলভার লাহোরি সিরাজু, এটা লেড সিরাজ, ব্ল্যাক সিরাজু, ব্ল্যাক লাহোরি, এটা লাহোরি আছে, এটা ইন্ডিয়ান সিরাজ। এটা মিক্স ব্রিড আছে, এটা সার্টিন আছে আর হেলমেট আছে। জোড়া ছিল না বলে জোড়া হচ্ছে বাচ্চা হচ্ছে, আচ্ছা থাকে। সার্টিনেট আউল, শর্ট ফেস, ব্ল্যাক শর্ট ফেস, নান, ব্ল্যাক হেডেড নান, ব্ল্যাক হেডেড নান, নান, এটাকে নান বলে উইথ পপ, পায়ে পপ আছে, হ্যাঁ এটা কর্ম না। মোরেট, রেড মোরেট, ব্ল্যাক মোরেট, রেড মোরেট, ব্ল্যাক মোরেট, আউল, আউল, এটা আউল, হোয়াইট আউল, সিলভার মুখী, সিলভার মুখী, ইয়েলো মুখী, ব্ল্যাক মুখী, আউল, চেকার শার্টিং, এটা সার্টিন আছে। শার্টিং, এটা মুখী, এটা শর্ট ফেস, রেড শর্ট ফেস, ব্ল্যাক শর্ট ফেস, ব্লু সিরাজু, এটা চেকার, চেকার সিরাজু, আমেরিকান, হ্যাঁ লাহোরি, লাহোরি। লাউড়ে, লাউড়ি, শুনুন এদিকে আসুন, বলে গেলাম, বলে যাচ্ছি। কীভাবে বাবু এখন পয়সা দেখি, এইটার বাচ্চা চাই আমার, এইটার বাচ্চা চাই, এর তিন ফলস হচ্ছে সব, এইটা ফলস হচ্ছে। সব আর কি, এই পায়রা দুটো, এইটার বাচ্চা ফলস হচ্ছে, আউলের বাচ্চা হয়ে গেছে, একটা দুটো হচ্ছে, কোথায় সে বাচ্চাগুলো? চলে গেছে এবারে। না, এইগুলো রাখবেন আপনি, আমি নেব। ঠিক আছে, আমার ছোট পায়রা চাই, বড় পায়রা না। ঠিক আছে। এই সিরাজু যদি হয় আমি দুটো নেব। এইরকম গায়ে চেক চাই, এর বাচ্চা হবে বেশি না। এর বাচ্চা হবে আমার ওইটা যেটা দেখালাম, কোনটা কোনটা? ওই যে সেকেন্ড এটা দেখালাম। ও সামনে, ঠিক আছে, বিউটি উমার, ঠিক আছে, আচ্ছা, হোয়াইট কিং, নিচে সব দেখা দিল, উপরে সব ঠিক। হোয়াইট কিং, হয়তো মুরগি, এটা সেইটা তো। ওটা আপনার, এটা White বাবুদা king. দিয়েছিল, এই বেলটা বাবুদার বাড়ির, ভীষণ তখন দিয়েছিল, বাবুদা আমাকে দিয়েছে, বলেছে যে এরকম তো, বাবুদা আমাকে দিয়েছে, বলেছে যে এটা, ওরা বাবুদার কাছে একটাই পিস ছিল, আমার কাছে ফিমেল ছিল, আমি ওই ফিমেলটা নিয়ে জোড়া দিয়েছি, বাবুদা এর বাচ্চা হলে বাবুদা পাবে আগে, সেইভাবে আমরা আগে করেছি। এটা হোয়াইট মেল, রেড ফিমেল, কিং পিজেন, টাইগার বুকার, সরি টাইগার জ্যাকাবিল, আচ্ছা এটা ম্যাডোনা, ইয়েলো ম্যাডোনা, ইয়েলো ম্যাডোনা পেয়ার, এটা বাইক কালার, কিং পিজেন, হোয়াইট কিং, ইয়েলো কিং, ফিমেল ইয়েলো, পায়রা মুরগি ওটা। জ্যাকবিন, হোয়াইট জ্যাকবিন, ভালো দেখতে না? হ্যাঁ, এদের বাচ্চা তোলা যাচ্ছে না, ঠিক তা। ইয়েলো ম্যাকপাই, ইয়েলো ম্যাকপাই, বাচ্চা হয়েছে দুটো ম্যাকপাই এতদিন পর, এটা সে গিয়েছে। এটা কিন্তু অ্যাকচুয়াল পেয়ার নয়, না না না, এটা আলাদা, এটা হেনা, ওটা ম্যাকপাই, দুটোর সঙ্গে ক্রসবিট হয়েছে, অ্যাকচুয়াল গুড কোয়ালিটি নয়, মানে এদের যেটা ইয়েলো জ্যাকাবিন, র্যান্ট, হোয়াইট র্যান্ট, র্যান্ট পিজেন, ব্ল্যাক পাউডার, পাউডার, or lutino powder, yellow powder, black magpie powder, rant, black magpie, এটা কি মানে ছেড়ে ব্লু ম্যাকপাই, ব্লু ম্যাকপাই, এটা blue magpie, এটা red magpie, এটা কি ছাড়া? এটা জোড়া আছে না বাচ্চা? এটা বাচ্চা, এটা বাচ্চা বাচ্চা হয়েছে, না না, বাচ্চা এরাই বয়স কম। এটা না এটা চিনেছেন না, দেখে বিয়ে করেছেন? না না, আমি তো রাখা আছে। বাচ্চা উঠেছে, ঘরের বাচ্চা? হ্যাঁ, ঘরের বাচ্চা, না না না, নেয়া বাচ্চা পায়রা রেখে দিন ভালো করে। এটা হচ্ছে পুরো ফার্স্ট টাইম করি,
উপরেরটা হচ্ছে নিজের বাচ্চা তোলা, আর নিচটা পুরো প্লাস্টারিং করছি গিরিবাজ দিয়ে। এটা ম্যাড্রাস দিয়ে করছি, মানে যেগুলো পেয়ারগুলো ভালো বাচ্চা তোলে তাদেরকে দিয়ে অন্য ভালো পায়রা ডিম এদেরকে দিই। এটা যেমন শর্ট ফেস আছে অন প্রেজেন্ট, এটা হচ্ছে কালো সবুজ, যেটা বলছিল না খুব ভালো, আমাদের এই যেটা বলছিল গৌদা যেটা বলছিল খুব ভালো পায়রা বলে, এগুলো আছে দেখেছি। এর নিজের বাচ্চা নিজে তুলছে। এটা silver- গেরোয়াজ পিজেন, হ্যাঁ, গেরোয়াজ আর নীলা সবুজ, চেকার শার্টিং। এটা কোনো ফাইবার বাচ্চা আছে দেখতে হবে, দেখুন না কিচ্ছু আছে না। এটা রেসার, এটা হুমার, হ্যাঁ রেসার উমার ব্ল্যাক, রেসার উমার হোয়াইট। এই দেখুন Racing বাচ্চা- উমার। এই দুটো বাচ্চা কিন্তু ওরা গিরিবাজ কিন্তু এই দুটো বাচ্চা তুলেছে, ব্লু সিরাজুল বাচ্চা তুলেছে, বুঝতে পারছেন? এইভাবে ফাস্টারিংটা করা হচ্ছে। এইটা আট চ্যানেল, আট চ্যানেল, হ্যাঁ ওয়ান পেয়ার। এটা অন রয়েছে, এখানে অন্য বাচ্চা তৈরি হচ্ছে। এই যে বিউটি হুমার এখানে দেখুন একটা হোয়াইটের উপরে এর একটা বাচ্চা হয়েছে। বিউটি হুমার, এটা জোড়া পাইনি বলে বাংলাদেশি ছিল, আর রেড ইয়ে আপনার নান, ফালতু হয়ে গেল। রেড নান বাচ্চা তো না না, ওটার সঙ্গে জোড়া দেওয়া উচিত না। এখন তো জোড়া দেওয়ার কিছু উপায় নেই। আমি এখান থেকে যা হচ্ছে উঠে গেলে এটা ফাস্টারিং করেছি, এদের ডিমের বাচ্চা তো উঠছে না, উঠছে তো অন্য বাচ্চা। এখানে দেখুন গিরিবাজ ফিল্ডব্যাকের বাচ্চা তুলেছে। ফিল্ডব্যাক, দুটো কালারের। এটা বাইরে বেরিয়ে গেল। ওটা ছাড়া আছে, এই একটা বড় ছাড়া আছে এখান থেকে বেরাবে। লক্ষ্য মানে এগুলো বাচ্চা হয়েছে, কিছু বাচ্চা আছে, বড় হচ্ছে এখানে। এই লোকগুলো ঘরের বাচ্চা। এটা একটা আট চ্যানেল না কি আছে? হ্যাঁ আছে, এগুলো ঘরের বাচ্চা। এগুলো ওখানে না ওড়ে না, চৌচাটা পায় না বাংলাদেশে। ওড়ে না, বেশি। এটা দিয়ে যাবে বাচ্চা। এর মধ্যে ঢুকেছে। ঘর খালি করছে সবুজ ছাগলা পায়রা তো এখানে বাচ্চা উঠে গেছে। না, এরকম হয়েছে? একটা দুটো হয়েছে, সবে একটা দুটো হয়েছে। হ্যাঁ। এখানকার ভালো লাগছে। এরকম এখানে দেখুন, এটা দেখুন, এটা হচ্ছে কেরিয়ার রুম আছে দেখুন। ওটা চেকার শাড়ি।